মাইরো না। এখন হচ্ছে আমি পচা কুকুরে থেকে অ্যাঙ্গেল করে যে ক্যামেরাম্যান না থাকলে যা হয়, আমি এখন ভিডিও করব আর সে এখন ঘুমাবে। 12টা বাজে গেছে, আমি কোলে নিতে পারি না। দেখেন কত আমরা উপরে আসছি, নয়তো আপনারা অ্যাসেস নিয়ে দিয়ে আমাকে সুন্দর সুন্দর অ্যাসেস। তুমি ভয় পাও? ওই সময় আমার রীতিমতো যুদ্ধ করতে হয়। আজকে যে হায় আল্লাহ, আমার শাড়িটারে পুরো 12টা বাজে দিছে, শাড়ির উপরে দহল উঠায় ফেলছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি খবর? আশা করি সবাই ভালো আছেন। তো শাড়ি পরছি, ব্লগ না করলে হয়? এক শাড়ি পরে আমি 2 ব্লগ করে ফেলবো। একটা হচ্ছে মেকআপ টিউটোরিয়াল, এখন হচ্ছে আমি আমার বিড়ালরে নিয়ে একটুখানি ঘোরাঘুরি করব, সেটার ব্লগ। সো ফুল ব্লগটা দেখবেন। সো চলেন, কোথায় ঘুরবো? আমার হচ্ছে বলে না, কথায় আছে না যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তো আমার দৌড় হচ্ছে ছাদ পর্যন্ত। তো এখন হচ্ছে ওদেরকে নিয়ে আমি ছাদে যাব, আপনারা সবাই থাকেন আর চলেন। চলো, ওর ফ্লোরিয়ারে নিতে পারবা তুমি? চলো। আমার যে কত প্রকার যুদ্ধ করতে হয় ছাদে আসতে নিলে। এই যে আপনাদের পচা কুকুর চলে আসছে। যাই হোক, এখন আমার ফুফাতো বোনরে ধরছে। আসো আসো বাবা আসো। এখন হচ্ছে আল্লাহ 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 আল্লাহ, ওরে কিছু কইস না। আল্লাহ আল্লাহ, ওরে আদর করতেছে। মারবা না কিন্তু, ওরে মাইরো না, মাইরো না, মাইরো না। এখন হচ্ছে আমি পচা কুকুরে কোলে নিয়ে আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। আমার পাঁচটা বাসরি করতে হইতেছে, আমার শাড়ির অবস্থা 12টা বাজে গেছে। আয় পচা কুকুর, আমার শাড়িটা তুই কি করছ? আসো বাবা, আসো আসো। এই যে আমার পচা কুকুর, যারা দেখতে চাই। ও এখন বড় হয়ে গেছে, অনেক বেশি বড়। ওরা আমি কোলে নিতে পারি না। দেখেন কত বড় আর কত ওয়েট। আমি পারি না কোলে নিতে পারি। বড় হয়ে গেছে আমি। আল্লাহ আল্লাহ, কাট করে কাট। এই যে বাবু এদিকে দৌড়াদৌড়ি করতেছে, পচা কুকুরে বের করে হচ্ছে আমরা উপরে আসছি, নয়তোবা আমি হাঁপায়ে গেছি ওর সাথে যুদ্ধ করতে করতে। বাবা ভয় পাইছো তুমি? ও মূলত ওদেরকে কিছু বলে না, মানে আমার বিড়ালদেরকে কিছু বলে না, কিন্তু আমার বিড়াল এমনি ওরে ভয় পায়। এই দেখেন কেমন বান্দরের বান্দর। এই বান্দর আসো আসো। এই যে ও হচ্ছে, আমি জুতা পরে আসি নাই, ও হচ্ছে দুষ্টামি করতেছিল। এখান থেকে আমি ওকে কোলে নিয়ে নিলাম। আর কথা অনেক সাউন্ড কম আসবে, কারণ আমি অনেক দূর থেকেই করতেছি। বাবা বাবা, আপনারা অ্যাসেস নিয়ে নিয়ে আমাকে সুন্দর সুন্দর অ্যাসেস দিবেন, আমি পিকচার পোস্ট করবো আমার ফেসবুক পেজে। আর যারা যারা জানেন না আমার ফেসবুক পেজের নাম কি, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে অনামিকাস কিচেন অ্যান্ড ক্যাট হাউস। হেই তাকাও, সুন্দরী বিড়াল আমার, তাকাও। এমন করো কেন মা পাখি? তুমি ভয় পাও? ওকে ঘুরতে নিয়ে আসলাম, চিন্তা করলাম আমরা ছাদে ব্লগ বানাবো। এই ক্যামেরা এরকম লাগতেছে কেন? ওর চেহারা এত সুন্দর। যাই হোক, রোদ্রে ফ্লাশ মাইরা ওর চেহারা কিরকম যেন লাগতেছে। দেখা আমার লাইটটা লাপ্তি করতেছে, লাইটটা লাপ্তি রীতিমতো। আমার কাজিনরে দিয়ে আমি হচ্ছে ক্যামেরা ধরাচ্ছি, আর রৌদ্র অনেক রৌদ্র। আর এই দেখেন আমার হাতের মধ্যে হচ্ছে লোম আর লোম। আর আমার শাড়ির অবস্থা যে কি আমি আপনাদের যদি একটু দেখাইতে পারতাম। লাইক আমার কুকুরে ধইরা টাইনা টুইনা একেবারে পুরো 12টা বাজিয়ে দিছে। তো ছাদে আসছি, এখন আমরা কি খাবো দেখেন। ওই যে আমার বিড়াল কি করে দেখেন, দুষ্ট বিড়াল দুষ্ট। আমার রোদ্রে ঘামায় জীবন শেষ। এই যে এখন কিন্তু আমার মেকআপটা সুন্দর মতো বোঝা যাচ্ছে, বাট তাও বোঝা যাচ্ছে না রোদ্রের কারণে। এখন হচ্ছে আমরা ওইখানে পেয়ারা আছে, পেয়ারা খাবো। সো আপনি চলেন, আপনারা চলেন না, তা আপনি একজন দেখতেছেন না, আমি জানি অনেকে আমার ভিডিও দেখে, এন্ড সবাই দেখেন আমরা পেয়ারা খাই। তো সব সময় হচ্ছে এই দিক দিয়ে যাওয়ার সময় আমার রীতিমতো যুদ্ধ করতে হয়। আজকে হচ্ছে যুদ্ধ কেন, আমার একেবারে কি করতে হবে আমি নিজেও জানি না। এদিকে আমার বাবা আটকে রাখছে, আজকে আমি শাড়ি পরছি। আর অথই বলবে কি জানেন, যে হায় আল্লাহ, আমার শাড়িটারে পুরো 12টা বাজিয়ে দিছে, আমার শাড়ি পরে ও কি করতেছে এগুলা। এই যে অথ, এগুলো হচ্ছে রিভেঞ্জ। তুই যে আমার মেয়েটা কাপের ওই যে বিউটি ব্লেন্ডার নিয়ে গেছো, তো এগুলো হচ্ছে তো শাড়ির উপরে দহল উঠাই দেবো। এদিক থেকে আমি কানে ফুল লাগালে সুন্দর লাগে।
এখানে অনেকগুলো পেয়ার আছে, এর মধ্যে সবই পাইকারি। খাবি একটা তুই? এখন আমি একটা খাবো, কোনটা বেশি খাবো? আমি একটা ছোট্ট ছিঁড়ে নিছি, কারণ হচ্ছে এত বড়টা এখন খাওয়া পসিবল না। আর একটা না বটি নিয়ে আসার দরকার ছিল, এদিক থেকে আমরা একটা গ্যান্ডারি খেতে পেতাম। গ্যান্ডারি তো উঠানো যাবে না, না? গ্যান্ডারে উঠে গেলে মাটি উঠে যাবে না? হ্যাঁ, মাটি উঠে যাবে। দেখেন এই যে একদম পাকা, আর আমার নাকটা সব ঘামায় গেছে খাইতে খাইতে। আর এর মধ্যে বলিনি, যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল। পাশাপাশি আমার ফেসবুক পেজে যাবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে অনামিকাস কিচেন অ্যান্ড ক্যাট হাউস। কিছু মুখে নিয়ে ব্লগাররা যে কীভাবে কথা বলে আমি তো পারি না, মুখে নিলে কথা বলে আমার মুখ দিয়ে একবারে কি হবে আপনারা তো জানেনই। চল ওইদিকে যাই, ওরে দেখি ও কই। ওই দুইটা হয়ে আছে, দেখছো? কালকে একটা ছিল নিলাম না, ওই যে এই যে হ্যাঁ কচি করছি ভালো। কোন চিপায় উঠে দেখ বাবা, ওইখানে কি করবে? আসো। ফুলটা পড়ছি কানের মধ্যে, পাপড়ি গুলা সব পড়ে গেছে, দেখছেন? এই আসো দুষ্ট, পেয়ারা খাবা? আমার শাড়ি পরা দেখা কেউ হাসেন না, কারণ হচ্ছে আমার পচা কুকুরে আমার শাড়ির 12টা বাজিয়ে দিছে। এত আমার ছিল, শখ ছিল যে আমি শাড়ি পরে আইসা ছাদে কয়েকটা ছবি তুলবো, সুন্দর সুন্দর ব্লগ বানাবো, বাট আমার পচা কুকুরের সাথে এগুলো করে কোনো কিছু করা যায় না। তুমি কি, তুমি একটু শাড়ি পরবা? বাট ও তো ছেলে মানুষ, কিভাবে শাড়ি পরবে? এখানে যায় না, মলার মধ্যে যায় না বাবা। আসো আসো, আমরা ওইদিকে ঘুরবো। যাও যাও যাও, এদিক থেকে অ্যাঙ্গেল করে। যে ক্যামেরাম্যান না থাকলে যা হয় আর কি, বুঝছেন? কাজিনরে বুঝাইতে বুঝাইতে আমার আরো 1 ঘন্টা এক্সট্রা লাগা যায়। আমি জাস্ট একটু চিন্তা করছিলাম ওকে নিয়ে কয়েকটা হচ্ছে ভিডিও মেক করব টিকটকে ভিডিও পোস্ট করার জন্য, আর হচ্ছে কয়েকটা পিকচার তুলবো আমি আমার ফেসবুক পেজে দেওয়ার জন্য। বাট এর মুড এত খারাপ হয়ে আছে, সে আমার সাথে পিকচার তুলবেও না, কিছুই করবে না। দেখেন মুড হপ করে বসে আছে, কোলেও আসে না। আর কোলে আসলে কি করে জানেন? পিকচার তোলার সময় ক্যামেরার দিকেই তাকায় না। এই যে বাবু, বাবু, আয় বাবু, দেখেন আসো তুমি একটু আমার কোলে। এই যে টাকা, একটু তাকাইলে কি হয় মা? ওকেই আনছি, আরগুলাকে আনি নাই। চিন্তা করছি যে এখন একটু গরম, রৌদ্র এখনো কমে নাই, তো আরগুলাকে আনলে আমি কন্ট্রোল করতে পারবো না সবগুলার একসাথে। আর পচা কুকুর তো যা করে জানেন, আপনারা সবাই জানেন পচা কুকুর। এখন হচ্ছে আমি ওরে কোলে নিচ্ছি, আমার কাছ থেকে যে আমার কাজিনের কাছে যায় ঘেঁষাঘেঁষি করতেছে, যে কিনা ক্যামেরা ধরে রাখছে। মানে আমি ওকে ধরে ধরে ভিডিও করতেছি, আপনার হচ্ছে পিকচার তুলতেছি, এগুলো সে পছন্দ করে না। আমার ঘামে জীবন শেষ, দেখছেন কত কষ্ট করতে হয়। আসো বাবা, আসো আসো আসো, দেখেন আসতেছে, আসো আসো। ওলি বাবা, লি বাবা, আসেন আসেন, কোলে আসেন। আইসা আবার সুন্দর মতো হিসু করে দিয়েন না, একটু চুলকায় দিতে বলতেছে তাকে, বুঝছেন? এখন তার আদর দরকার। বাবা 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 বাবা, বাবা পাখি, এই বাবা পাখি, বাবা পাখি তাকান একটু দেখেন। আচ্ছা আমি কোলে নিয়ে আদর করে দিই। ঘুমাই, মানে ওনারে আমি এখন ঘুম পাড়াইতে আনছি ছাদের মধ্যে, বুঝছেন? এরে আমি এখন ভিডিও করব আর সে এখন ঘুমাবে, তার আদর লাগবে এখন। দেখেন পায়ের মধ্যে কি বাজায় রাখছো বাবা? ময়লা, এটা কাইটা দিতে হবে তো। কি করে না করে, বিড়ালের মুড, বুঝছেন? তাদের আমরা চাকর।
ওর প্রতি আমাদের খাটতে হয় আমার বাবা পাখির। তো আপনারা আমার সব ভিডিওগুলো দেখেন, সব সময় আমাকে এত বেশি সাপোর্ট করেন, এত বেশি ভালোবাসেন, এই জন্য এত ভালোবাসা আপনাদের প্রতি। আর অনেকেই বলে কি আপু আমি আসতে চাই, মিট করতে চাই, আর অনেকে তো না বলেই চলে আসে যারা যারা হচ্ছে আমাদের বাসার। আমি একটা ভুল করছিলাম, আমার বাসার হচ্ছে বাহিরের সাইড দেখায় দিছি, এই জন্য মুক্তারপুরের যারা যারা আছে কম বেশ আমাদের বাসাটা সবাই চেনে। তো ওনারা কি করে না বলেই অনেকবার সবাই চলে আসছে বাসায়, হঠাৎ করে ঘুমায় আসছি এমন সময় চলে আসছে, আবার অনেক সময় দেখা গেছে আমি বাসায় নাই তাও চলে আসছে। তো আমি বলবো এরকমটা কখনোই করবেন না, যখন আসবেন আমাকে বলে আসবেন। আর হঠাৎ করে একজনের বাসায় আসলে কেমন না দেখায়, তো আসার আগে আমাকে বলে আসবেন, ওকে আমাকে কন্ট্যাক্ট করে আসবেন। আর আমি ইনশাল্লাহ একটা চেষ্টা করবো একটা গেট টুগেদারের মতো রাখার জন্য, যাতে সবাই আসতে পারেন। হয়তো কি লাইক দূরে হয়ে গেছে, ঢাকাতে হলে কি সবাই দেখা করতে পারতো, এখন মুন্সিগঞ্জে তো তেমন আমার ভিডিও বা আমার ভক্ত কি আমার বিড়ালের ভক্ত খুব কম। আমি কমও বলবো না, আল্লাহর রহমতে আমাদের এই বাসায় 5-6টা ফ্যামিলি তো চলে আসছে, সো কমও বলবো না। তারা অনেক ভালোবাসে আমার বিড়ালকে, এত দূর থেকেও চলে আসছিল আমাদের বাসায়। সো আমি ঢাকাতে হলে আমি সবাইকে আসতে বলতাম, কারণ ঢাকাতেই আমি জানি ঢাকার মানুষ বেশি আমার ব্লগগুলো দেখে। সো আপনারা আমাকে সবাই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন, কার বাসা কোথায়। আমি জানি লাইভে আসলে অনেকের আমি কমেন্ট পাই, সো আপনারা এখন হচ্ছে আমাকে এইখানে এই ভিডিওতে কমেন্ট করে বলবেন যে কে কোথা থেকে দেখতেছেন। ওকে, আসো, তুমি কি আর আসবে না? আর আমি হচ্ছে হাঁপায়ে গেছি, শাড়ি পরাটা অনেক টাফ, অনেক কষ্ট, জীবন আমার শেষ বাবা শাড়ি পরতে। তাও কিন্তু আমার শাড়ি পরতে অনেক বেশি ভালো লাগে, শাড়ি পরতেও ভালো লাগে, টিকটক করতেও ভালো লাগে। তো আমার চুল ওই যে আমি যে একটু কার্লি নিগ্রুদের মতো করছিলাম না, এটার ফল। আমার চুল কিন্তু এখন হচ্ছে একটু, এই তো লেজের লেগে আমার চুল দেওয়া যায় না, সর একটু। আমার চুল কিন্তু এখন হচ্ছে অনেক হচ্ছে ফ্লাফি লাগতেছে, অনেক ঘন লাগতেছে, বাট এতটা ঘন না আমার চুল, কারণ হচ্ছে কি আমার চুল রিবন্ডিং করতে পুরো শেষ হয়ে গেছে। এখন অনেক ফ্লাফি, অনেক কেশবতী লাগতেছে আমাকে, অনেক চুল আমার, বাট এত চুল না আমার না। ওকে, আমার কাজিন ভিডিও ধরছে তো ধরছে, আর কাট করবে না, আমিও আজকে শেষ করবো না, কথা বলতেই থাকবো, বলতেই থাকবো। চলো উঠি, শেষ করে জাস্ট এতক্ষণ আমি ঘুমটা দিয়ে কয়েকটা ভিডিও না পিকচার তোলার জন্য চেষ্টা করতেছিলাম, বাট এই শাড়িতে থাকেই না, বারবার পিছলায় চলে যায়, পিছনে পড়ে যায়। ভাই রে ভাই, শাড়ি পরা এত বেশি টাফ, আর এটাকে কন্ট্রোল করা আরো বেশি টাফ। পুরো গরমে আর বিড়ালের পশমে আমার জীবন শেষ হয়ে যাইতেছে পুরা। তাও হচ্ছে আমি কয়েকটা পিকচার তুলবো, আর পিকচারগুলো হচ্ছে আপনারা আমার ফেসবুক পেজে দেখতে পারবেন। ফেসবুক পেজের নাম কিন্তু আমি বলে দিচ্ছি, অনামিকাস কিচেন অ্যান্ড ক্যাট হাউস। ওকে, আমি এখানে বসে হচ্ছে লাইক কয়েকটা পিকচার অ্যান্ড হচ্ছে ইউটিউবের জন্যই ভিডিও মেক করব চিন্তা করতেছি। আর ওই ফাঁকে দেখে আমার বিড়াল হচ্ছে এরকম রেলিং, এটাকে কি বলে, রেলিং বলে না, হ্যাঁ রেলিংয়ে উইঠা আসে ওইখানে হাঁটতেছে। আমার বিড়াল যে এত বাদর, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়ান, চলেন আমার সাথে আসেন। এই দুষ্ট, কোন দিক দিয়ে? এই যে দেখেন, মরিচ খাইতে আসছে, মরিচ খাবে আমার বিড়াল। আসো, আই কইটা যাবা, আসো বাবা, আল্লাহ গো আল্লাহ। এই যে দেখছেন এই পাশে এমনি হচ্ছে আমি শ্যামলা মানুষ, কাল্লা মানুষ, আমার এই পাশে আরো বেশি কাল্লা দেখা যায়। এখন ঠিক আছে, বাট এখনো ঠিক নয়। যাই হোক, ভিডিওটা আমি অনেক বেশি লং করে ফেলতেছি, অনেক বড় করে ফেলতেছি, আর বেশি বড় করব না। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল, অ্যান্ড পাশাপাশি আমার ফেসবুক পেজে যাবেন, আমার ফেসবুক পেজটা একটু ফলো করে আসবেন। ওকে, আর সাবস্ক্রাইবারের পাশাপাশি হচ্ছে আপনারা সাবস্ক্রাইবারের কি কইতেছি আমি, সাবস্ক্রাইবের পাশাপাশি হচ্ছে বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে হচ্ছে আমি ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ওকে, এটা আল্লাহ হাফেজ বলে দাও তো বাবা, আল্লাহ হাফেজ।